এই যে দেখুন, ছেলে গ্রামে গিয়েছিল শ্বশুরবাড়ির থেকে বেতর শাক উঠাই নিয়ে আসছে। শাশুড়ি বেতর শাক উঠাই দিয়েছে। শাক বেছে বেছে ঝুড়িতে রাখছি। আর এই যেখানে সর্ষার ফুল দিয়েছে, সর্ষার ফুলের বড়া করব। আর এই যে লাউয়ের শাক দিয়েছে, লাউয়ের শাক দিয়ে লাউয়ের শাক ভর্তা করব, আবার বেতর সঙ্গে দিয়ে ভাজি করব। আর এখানে দিয়েছে সর্ষার শাক আমার খুবই প্রিয়, পছন্দ, তাই আমার বিয়ান সর্ষার শাক উঠাই দিয়েছে। এখন সর্ষার শাক খাবো, লাউয়ের শাক খাবো, সর্ষার ফুলের বড়া খাবো, সবই আপনাদেরকে দেখাবো।